হে গাইজ, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালোই আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি একটু পরে যাব একটু আইডিবিতে যাচ্ছে এই কারণে আমার কলিগ সোহেল ভাই আসতেছেন। সোহেল ভাইয়ের জন্য একটা মাইক্রোফোন কিনবো আইডিবি থেকে। আইডিবিতে অনেক দোকান পরিচিত আছে, তার মধ্যে আমরা যেটাতে ভালো মনে হয় ওটা থেকে কিনে নেব। আশা করছি পুরো ব্লগটা যারা আপনারা আমার সঙ্গেই থাকবেন। তো চলুন বাইরে যাওয়া যাক আইডিবির দিকে। এখনই আমি যাব। তো চলুন গাইজ, আইডিবিতে যাব। তো গাইস, চলে আসছে। কই যাইতেছেন ভাই? ভাই আমি যাচ্ছি আইডিবিতে। আমার একটা মাইক্রোফোন দরকার। তো জিয়া ভাই হলো এক্সপার্ট, তার পিছিয়ে আমি অনেক দিন ঘুরেছি। উনি কোনো দিন আমার সময় দিতে পারে নাই। আজকে অনেক কষ্ট করে ধরতে পারছি। এখন দেখি আমাকে উনি কোনটা মাইক্রোফোন কিনে দেয়। আশা রাখি একটা জোস একটা মাইক্রোফোন হবে, যেটা নয়েজ থাকবে না এবং পারফেক্ট একটা জিনিস আমি চাচ্ছি। এই জন্য যে বাইকে নিয়ে যাচ্ছি উনি খুবই এক্সপার্ট। আসলে গাইজ, আসলে একটু বাড়ায় বলতেছে সোহেল ভাই আমাকে অনেক ভালোবাসে, তাই এই জন্য একটু বাড়ায় বলতেছে, আর কিছুই না। তো আমরা চেষ্টা করবো ভালো একটা মাইক্রোফোন কেনার জন্য, যেটা সবচাইতে হাই কোয়ালিটির ভয়েস দিতে পারে ভাইয়ে, এই আর কি। মাইক্রোফোনটা হইতে হবে গরিবের বন্ধু, মানে টাকা কম কিন্তু কোয়ালিটি ভালো। ওকে। হ্যাঁ, আমি তো গরিব মানুষ, হাই ফাই এত অনেক সময় দেখা যায় একটা মাইক্রোফোনের দাম হলো 14-15 হাজার টাকা। এত টাকা আমার পক্ষে তো সম্ভব না। গরিব মানুষ, গরিব চাকরি করি, অল্প টাকা কিন্তু ভালো কোয়ালিটি। এই জন্য জিয়া ভাইয়ের সাথে যাচ্ছি। দেখি জিয়া ভাই আমাদেরকে কি কিনে দেখায়। আমরা আইডিবির দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন গাইজ। বিখ্যাত ব্র্যান্ড বয়া M1, না? বয়া M1 আমরা আনবক্সিং করি। একটু কাছে দিইনি। আমরা পাচ্ছি একটা ছোট ব্যাগ, একটা মেনু বার, একটা ওয়ারেন্টি কার্ড। আমরা এক্সট্রা কিছু পোর্ট রয়েছে এখানে, ব্যাটারি, এক্সটার্নাল বড়ি, আর নয়েজের জন্য ফোমটা, ক্লিপটা রয়েছে, আর স্টিকার। আমরা দেখি মাইক্রোফোনটা কীরকম। মোটামুটি অনেক লম্বা, এটা মনে হয় প্রায় 6 মিটার মতো, প্রায় 6 মিটারের মতো লম্বা। আমরা ব্যাটারি এখানে ব্যাটারিটা দিলে আমার মোটামুটি মাইক্রোফোনটা রান হয়ে যাবে। ব্যাটারিটা হলো প্লাস, এটা এই যে আমরা ফিতাটাকে দিয়ে আর ডান দিকে একটু চাপ দিয়ে, ডান দিকে ছোট জিনিস তো হাতে লাগে না, ডান দিকে চাপ দিয়ে ঢুকে দিতে হবে। এবার লক করে দিলাম। ফোনটা সেট করবো।
জাস্ট দিয়ে এ পর্যন্ত আসবে না, আর একটু পিছনে আসবে। এইটা এইখানে বসবো, এই যে ওটা আরো সামনে নিয়ে যাবো। তাহলে কাটেন। আচ্ছা, ওটা পরে কেটে নিন। এত সুন্দর সাপোর্ট দিতেছে। নিউজ আছে কি আছে? আর নিউজ আছে কোনো? আপনাদের ব্যাগ দিই নেই। আরে ব্যাগ না তাইলে নাস্তা কি আছে বলেন। এখন আমরা এটা অডিও টেস্ট করছি। আমরা অডিও টেস্ট করছি এখন। আমরা এসেছি ডিজিটাল পেজে। এটা হলো আইডিবি ভবনের। আইডিবি ভবনের শপ নম্বর হলো 2237 বিসিএস কম্পিউটার সিটি সেন্টারে। ওই আমজাদ এসেছে, গুড বয়। এখন তো দেখা যাক আমাদের এই ফাপ দেন, ফু ফা। কোনো বয়, হ্যাঁ, বাইরে কোনো নয়েজ আসছে কিনা। ঠিক আছে, দেখা যাক। আমরা কিছুক্ষণ বুঝতে পারবো যে আমাদের বাইরের নয়েজটা এবং আমাদের ভয়েসটা কেমন আসছে। তো এ হলো মোটামুটি আমাদের বয়া BY M1। আপনারা এটার ইনবক্সিংটা দেখলেন। এবার আপনাদের মতামতের উপর ডিপেন্ড করে এটা আপনারা কিনতে পারেন। আমার কাছে মনে হচ্ছে মোটামুটি ভালোই, যতটুকু আমি এটার রিভিউটা দেখেছি। তো দেখা যাক বাকিটা কি হয়। কিছু সম্মানিত ছোটো বোনদের ছবি নিয়েছে। তো এই ছবি নেওয়ার প্রসঙ্গে আমার একটা কথা মনে পড়ে গেল। কিছুদিন আগে যে আমাদের চিত্রনায়িকা পরিমণি অ্যারেস্ট হয়েছিলেন, তখন উনি অ্যারেস্ট হওয়ার আগে লাইভে এসেছিলেন। লাইভে এসে উনি যখন সমস্যা আসলেন, এক ভিউয়ার তার সে লাইভে একটা কমেন্টস করছিল যে ওর অ্যারেস্ট হওয়ার ব্যাপার নিয়ে। তো সাথে সাথে তার সাথে আবার লিঙ্ক ছিল তার ওয়াইফের। হ্যাঁ, সে ওয়াইফ ওই লিঙ্ক, ওই কমেন্টসটা সাথে সাথে টের পেয়ে গেছে। নোটিফিকেশন পাইছে কিভাবে বলেন? হ্যাঁ, গল্পটা বলা শুরু করেন। নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে সামনে যান। নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে তার ওয়াইফ তাকে ফোন দিচ্ছে, বলে যে তুই কই? তো আমি তো এখন বাগানে। তো বাগানে আসো নাকি তুই পরিমণির বাসায় আসো? তো তুই জানলি কেমনে? আর ওর কী জন্যে খেপলো সেটা হলো, ও কমেন্ট দিয়েছিল, অনেকে কমেন্টস করেছে যে পরিমণির ওলনা কোথায়। তো সে উত্তর দিয়েছিল পরিমাণে ওলনা ছিল, পরিমাণে ওলনা আসিতেছে। এখন ওর ওয়াইফকে দেখেছি পরিমাণের ওলনা ছিল, তুই জানলি কীভাবে? নিশ্চয় তুই ওর বাসা। আর পরিমাণে ওলনা আসতেছে, এটা কীভাবে জানলি যে ও ওলনা নিয়ে আসতেছে? তার মানে তুই বাসায় আসো। ও যতভাবে বোঝানোর চেষ্টা করতেছে যে ভাই আমি বাসায় নাই, আমি এখন বাগানে আছি, বিশ্বাসই করতেছে না। কোথায় আসছ? আমি আসতেছি। তো আমাদের এখানে এই অবস্থা হয়ে গেছে। আমরা রাস্তা দিয়ে হাঁটছি। এখন হাঁটছি। তো গাইস, আমরা আজকে ভালোই মজা করলাম। অনেকদিন পরে সোহেল ভাইকে পাইছিলাম।
তো আমাদের মাইক্রোফোন কেনা শেষ হয়ে গেছে, অনেক সুন্দর একটা মাইক্রোফোন কিনেছি। তো অনেকদিন পরে আমরা দুজন আসলে একসঙ্গে হয়েছি, আগে বেশ ঘুরতাম ব্যস্ততার কারণে। খুব ভালো ভালো। গুড কোয়ালিটি। তো আমরা আমরা যখন স্টুডেন্ট ছিলাম, স্টুডেন্ট না, চাকরিতে প্রথম ঢুকেছিলাম, তখন কিন্তু আমরা ব্যাচেলার ছিলাম, বিয়ে শাদী করি নাই, দুইজন কিন্তু প্রচুর ঘুরছি। হ্যাঁ, এবং আমরা ঢাকার বাইরে, ঢাকার ভিতরে এরকম বিকাল টাইমে হঠাৎ করে আমার একটা কথা মনে আছে যে বেজগাঁও একটা স্পেশাল কিছু খাবার ছিল, যে এবার একদিন আমাকে বললো যে সোহেল ভাই চলেন আমরা একটা জিনিস খাওয়া নিয়ে আসি, খুব মজার। পরে আমি অফিস শেষ করে, দুজন কিন্তু আমরা একসাথে চাকরি করি, অফিস শেষ করে তারপর আমরা রওনা দিয়ে সেই রাত্রের বেলা তেজগাঁও কলেজের সামনে থেকে আমরা ওই জিনিসটা খেয়ে আসি। তো ওই স্মৃতিগুলো মনে পড়ে যে ইয়াং থাকা অবস্থা আমরা যে কাজগুলো করেছি, এখন আসলে বিয়ে শাদী করার পরে অনেক কিছু হয়ে ওঠে না। হ্যাঁ, মানে মনটা এখনও কিন্তু সে আগের মতোই আছে। মনে হয় যে আবার যদি সে আগের মতো আগের দিনগুলো ফিরে পেতাম খুব ভালো হতো। তো জিয়া ভাই বাসা চলে আসছে, আমি জিয়া ভাইকে সামনে নামাই দিয়ে আমি মিরপুরের দিকে যাবো। তো জিয়া ভাইকে আমি অসংখ্য ধন্যবাদ আমার সাথে আজকে সময় দেওয়ার জন্য। উনি আসলে খুব ব্যস্ত মানুষ, আর আমারও সময় হয় না। অনেকদিন পরে আইডিবিতে আসছি এবং রাত্রিকালীন এই সুন্দর ভিউটা আমরা দেখতে পাচ্ছি। খাওয়াতে পারলে ভালো হতো আপনাদের। এই করোনার সময় ভালো থাকবেন। হ্যাঁ, জিয়া ভাইকে নামে দিচ্ছি। করোনার সময় আসলে খাওয়া দাওয়া ঠিক না, এই বামে একটু রাখো। তো জিয়া ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাদেরকে সুস্থ রাখে। আপনি আমাদের জন্য দোয়া করবেন ভাই, সবার জন্য দোয়া করবেন গাইস, সবাই ভালো থাকবেন। আজকে ব্লগ এখানে শেষ করছি, খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন, আমাদের ব্লগ বেশি বেশি দেখবেন, আল্লাহ হাফেজ।